নমস্কার বন্ধুরা, পিংলুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সোয়া চাংস ফ্রাইড রাইস। সোয়া চাংস নিয়েছি আমি এখানে হাফ কাপ, মেজারমেন্ট কাপের হাফ কাপ সোয়া চাংস নিয়ে গরম জলে একটু লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এটা 5-7 মিনিট ভেজার পর আমি এটাকে চিপে নেব। এটা ভালো ভেজা হয়ে গেছে, ভালো ভিজে গেছে। এবার আমি এটাকে এইভাবে চিপে নেব, একটু যেন জল না থাকে। এইভাবে মানে একটা যদি এরকম করে দেখতে হবে জল আছে কিনা। এইভাবে পুরোটাই আমি চেপে নেব, একটু যেন জল না থাকে। আমি একটু লবণ দিয়ে হাফ কাপকে 1.5 কাপ জল দিয়ে একটু লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা 7-8 মিনিট হয়েছে, ভিজে গেছে। আমি পুরোটা এইভাবে চেপে নেব। পুরো সোয়া চাংসটা আমার জল চিপে রেখে দিয়েছি, একটু জল নেই। এবার আমি কড়াইয়ে তেল দেবো। আমি 2 টিস্পুন তেল দিলাম। এবার সোয়া চাংস আমি একটু ভেজে নেব। ফ্লেমটা খুবই আস্তে করে দিয়ে এগুলো ভেজে নেব। বেশ ব্রাউন কালার আসবে, এরকমভাবে ভেজে নিতে হবে। সোয়া চাংস ভাজলে টেস্টটা কিন্তু বেশি হয়। এগুলো ব্রাউন কালার এসে গেছে, ভাজা প্রায় হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, 3 টিস্পুন আমি তেল দিয়েছি। দেওয়ার পর আমি এখানে দেব রসুন নিয়েছি, 10টা কি 12টা রসুন হবে, এখানে কুচিয়ে রেখেছি। আমি সেটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা করে নেব, সামান্য ভাজা হবে এটা। সাদাই থাকবে কিন্তু একটু ভাজা ভাজা হবে। আর ফ্লেম আমি হাই রেখেই করছি। আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, 1 টিস্পুন আমি বাটার দিয়ে দিলাম। এরপর আমি দিচ্ছি পেঁয়াজ, একটা পেঁয়াজ খুব কুচো কুচো করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হবে, তার জন্য আমি এখানে একটু লবণ দেব। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি 3টে, কুচো করে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখানে কিন্তু কোনো তরকারি কিন্তু বা পেঁয়াজ কিছুই কিন্তু লাল করে ভাজা হবে না, যেহেতু এটা ফ্রাইড রাইস। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটু ক্যারেট নিয়েছি কুচো করে, আর এখানে একটু ক্যাপসিকাম
আর একটু বিনস নিয়েছি, সবই অল্প অল্প দিয়েছি। আমি কতটা কি নিলাম ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে। একটু ভাজা ভাজা হবে। এবার দেবো একটু আদা বাটা। এখানে আদা কুচো করে দিলেও হবে, আমি এখানে আদা বাটা দিয়েছি। এখানে কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার ফ্লেমটা আমি একটু আস্তে করেছি, কারণ আমি সসগুলো দেবো সেই জন্য। এখানে ভিনিগার নিয়েছি 1 টিস্পুন, আর রেড চিলি সস নিয়েছি। সয়া সস নিয়েছি 1 টিস্পুন। এখানে গোলমরিচের পাউডার নিয়েছি 1/2 টিস্পুন। এবার আমি সোয়া চাংসটা দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে 2 মিনিট আমি ভাজবো। এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল রাইসের ভাতটা করেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে তারপরে আমি মেশাচ্ছি। এবার ভাতটা আমি ভালোভাবে এর সঙ্গে মেশাবো, মশলার সঙ্গে। তার আগে আমি দেবো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ভাতটা দিয়েছি, আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। সুন্দর করে এটা একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস অন আছে। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি এটা ঢাকা দিয়ে রাখছি 2-3 মিনিট। সোয়া নাগেটস বা সোয়া চাংস ফ্রাই রাইস হয়ে গেল। আপনারাও ঠিক এইভাবেই করবেন, এ খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে আসি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে।